মুক্ত ওই আকাশে ডানা মেলে মনের সুখে উড়ে বেড়ানো প্রাণীটির নাম হচ্ছে পাখি। বিশাল ওই আকাশের বুকে উড়ে বেড়ানোর স্বাধীনতা যাদের সবার যায়। শুধু দর্শক বন্ধুরা, জহিরুল সায়েন্স টিউটোরিয়ালের পক্ষ থেকে শৌখিন পাখি পালনের আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি জহিরুল ইসলাম। আমাদের এই পৃথিবীতে নানা প্রজাতির বিভিন্ন আকর্ষণীয় ও রং বেরঙের পাখি রয়েছে। এই পাখিদের প্রতি পাখিপ্রেমী মানুষদের আকর্ষণও কিন্তু কম নয়। শৌখিন মানুষেরা সৌন্দর্যপ্রিয়। বিভিন্ন বর্ণের দেশি বিদেশি সুন্দর ও আকর্ষণীয় শৌখিন পাখির সংগ্রহ ও লালন পালন পাখিপ্রেমী মানুষদের অন্যতম আকর্ষণ। পরিবেশের সৌন্দর্য বৃদ্ধিতে দিনে দিনে বেড়েই চলেছে এই শৌখিন পাখি পালনের চাহিদা। কাজেই বন্ধুরা, আপনারও যদি শৌখিন পাখি পালনের শখ ও নেশা থেকে থাকে, তাহলে আপনিও অর্থনীতির অপার সম্ভাবনাময় এই শৌখিন পাখি পালন করে ক্যারিয়ার গড়তে পারেন।